নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটি বিশেষ কারণে আমি বেশ কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি। আশা করি আপনারা বোঝার চেষ্টা করবেন। আজকে চলে এসেছি শীতের আরেকটি টপিক নিয়ে। শীতকালে বেবিদের ঠান্ডা লাগার বিষয়ে আজকে কথা বলবো, কোল্ড অ্যান্ড কাফ ইন উইন্টার। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকের টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। এই মোটামুটি ডিসেম্বর আর জানুয়ারি কম বেশি সব জায়গাতেই শীত পড়ে থাকে, কোথাও বেশি কোথাও কম। আমরা যতই বেবিদের সাবধানে রাখি, যতই প্রোটেকশন নিই, কম বেশি একটু আধটু ঠান্ডা লেগেই যায়। আর যদি না লাগে তাহলে তো সব থেকে ভালো। আমরা সবসময় প্রার্থনা করি, সবসময় চেষ্টা করি আমরা যেন সুস্থ থাকি, আমাদের বেবি যেন সুস্থ থাকে, কিন্তু তাও কখনো কখনো ঠান্ডা লেগেই যায়। এই ঠান্ডা লেগে গেলে আমাদের চট করে কি করতে হবে তখন বুঝে উঠতে পারি না। তার থেকে ভালো আগে থেকে একটু জেনে রাখি যে আমরা কি করতে পারি। আমরা আমাদের সুবিধা অসুবিধার কথা খুব সহজেই বলতে পারি এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারি, কিন্তু ছোট বেবিদের ক্ষেত্রে তো সেটা হয় না। তারা নিজের সুবিধা অসুবিধা প্রকাশ করতে পারে না, সেই জন্য আমরা দ্বিধায় ভুগতে থাকি যে কি করব, কি করা উচিত আর কি করা উচিত না। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। আশা করি আপনাদের কিছু সুবিধা করতে পারবো। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর প্রিয়জন ও প্রয়োজনীয়দের সাথে শেয়ার করবেন, আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো, অথবা আপনাদের কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখুন। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য এবং আমার চ্যানেলটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে ভিডিওটি শুরু করলাম। সবার আগে জেনে নেব বাচ্চাদের ঠান্ডা যে লেগেছে তার সিমটম কি কি। কারণ প্রথমত কারণ না জানলে বা ঠান্ডা যে লেগেছে সেটা বুঝতে না পারলে আমরা তার প্রতিকার কী করে করব। তাহলে দেখে নিই সিমটমগুলো কি কি। প্রথমে হলো নেজাল কনজেশন বা নাক বন্ধ। অনেক সময় বা ঠান্ডা লাগলে প্রথমে যেটা হয়, বাচ্চাদের নাকটা বন্ধ হয়ে যায়। তারা যখন ঘুমায় একটা ঘড় ঘড় আওয়াজ হয়, অথবা শ্বাস নিতে কষ্ট হয়, অথবা বারবার নাক এমনি করতে থাকে, তাহলে বুঝতে হবে নাক বন্ধ হয়ে যায়। সেকেন্ড হলো খুব সহজ, রানিং নোজ অথবা নাক থেকে সমানে জল পড়া। ঠান্ডা লাগার প্রথম স্টেপে কিন্তু নাক থেকে একটা জলের মতো ফ্লুইড পড়তে থাকে, নাক থেকে জল পড়তে থাকে। স্নিজিং বা কাফিং, বারবার করে হাঁচি দেওয়া, বারবার কাশি, চোখ ছলছল করা, এগুলো দেখলে কিন্তু খুব সহজেই বোঝা যায় যে তার ঠান্ডা লেগে। মাইল্ড ফিভার, হালকা জ্বর আসতে থাকে, প্রথম দিকে হালকা হালকা গা গরম, তারপরে হালকা জ্বর আসা। ডিক্রিজিং অ্যাপিটাইট, খাওয়াটা একদমই কমে যাওয়া। এমনি বাচ্চারা অনেকেই যারা পিকি ইটার হয়, আমার নিজের বেবিও তাই, খাওয়া নিয়ে খুব সমস্যা হয়। আর যদি বা কোনো কারণে ঠান্ডা লাগে বা কোনো রকম শরীরে আনকমফর্টেবল থাকে, তাহলে সবার আগে যেটা হয় তাদের খাওয়াটা কমে যায়। ডিফিকাল্টি স্লিপিং, রাতের ঘুমাতে চায় না বা ঘুমাতে গেলে ছটপট এপাশ ওপাশ করতে থাকে, ঘুমের মধ্যে কেটে ওঠে, এইগুলো কিন্তু অনেক সময় ঠান্ডা লাগার কারণেও হয়ে থাকে। সাধারণত 6 মাসের থেকে কম বয়সী শিশু ডক্টর ঠান্ডা সর্দি কাশির ওষুধ দেন না, যদি না খুব এমার্জেন্সি হয় বা সেটা খুব হাই লেভেলে পৌঁছে যায়। তাই সেই লেভেলে পৌঁছানোর আগেই আমরা একটু চেষ্টা করতে পারি যাতে অত বাড়াবাড়ি পর্যায়ে না পৌঁছায়। আর 6 মাস কেন, তার ওপরের বয়সে বাচ্চাদের জন্য আমরা আগে থেকে প্রোটেকশন নিতে পারি, অথবা ঠান্ডা লেগে গেলে চটজলদি কী করে সেটাকে আমরা ইমপ্রুভ করতে পারি বা ট্যাকেল করতে পারি, সেই বিষয়ে আমি কথা বলবো আমার নিজস্ব এক্সপিরিয়েন্সের ভিত্তিতে। 6 মাসের ছোট বাচ্চাদের ডাক্তার সর্দি কাশি ওষুধ দিতে চান না, কারণ এই সময় হজম শক্তি সবে তৈরি হচ্ছে, এই সময় ওষুধের সাইড এফেক্ট তাদের বডিতে খুব সহজেই হয়। তাই খুব এমার্জেন্সি না হলে বা খুব ক্রিটিক্যাল কন্ডিশন না হলে বা ডাক্তার সাধারণত ওষুধ দেন না। তাহলে দেখে নিই কি বেবির ঠান্ডা লেগে গেলে আমরা কি উপায় তাকে হ্যান্ডেল করতে পারি। প্রথমেই হলো তার নোজটাকে ক্লিন করা। কোনোভাবে যদি তার নাক বন্ধ হয়ে যায় বা নাকে মিউকাস জমতে থাকে, তাহলে প্রথমেই চেষ্টা করবেন তার নাকটাকে ক্লিন করা। সুতির নরম কাপড় দিয়ে তারা নাকটাকে চেপে পরিষ্কার করে দেবেন, তবে খুবই হালকা হাতে করবেন, নইলে কিন্তু নাক লাল হয়ে যাবে এবং পরের বার যখন পরিষ্কার করতে যাবেন বেবি কিন্তু কান্নাকাটি করবে। তাই খুব হালকা হাতে সুতির নরম কাপড় দিয়ে অথবা ওয়াইপস দিয়ে হালকা করে ক্লিন করতে। এছাড়া বাল্ব সিরিঞ্জও ইউজ করতে পারেন। আমি নিজে ব্যক্তিগতভাবে কখনো বাল্ব সিরিঞ্জ ইউজ করিনি, তাই জন্য আমি এটার ফলাফল সম্বন্ধে খুব ভালো করে বলতে পারবো না, তবে এটা কিন্তু বেবি নাক ক্লিনের জন্যই ব্যবহার করা হয়।
এছাড়া মিউকাস যদি হার্ড হয়ে যায় তাহলে আপনি ইয়ারবাডস দিয়েও সেটা হালকা হাতে ক্লিন করতে অবশ্যই খেয়াল রাখবেন, কোনোভাবে বেবিকে ব্যথা দিয়ে নয় বা সে কান্নাকাটি করবেন না, চেষ্টা করবেন সে যখন ঘুমায় তখন পরিষ্কার করাটাই বেটার হবে। হলো স্টিম নেওয়ার চেষ্টা করুন। আমাদের ঠান্ডা লাগলে, গলা ব্যথা বা নাকের সমস্যা হলে আমার একটু গরম জলে ভাপ নিতে চাই বা স্টিম নিই, বেবিদের ক্ষেত্রেও স্টিম দিতে পারেন। আপনাদের কাছে যদি হিউমিডিফায়ার থাকে তাহলে আপনারা সেটি ব্যবহার করতে পারেন, এছাড়া ভেপোরাইজার পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, এছাড়া ঘরোয়া পদ্ধতিতেও করা যায়। একটা গরম জলের পাত্র নিয়ে তা বেবিকে তার কাছাকাছি রেখে, অবশ্যই আপনি থাকবেন বা বড়রা কেউ থাকবেন, সেভাবে স্টিম নিতে পারেন। আমরা স্টিম নেওয়ার সময় অনেক সময় জলে ভিক্স দিই, তাহলে বেবিদের স্টিম ওয়াটারে কিন্তু কখনোই ভিক্স ব্যবহার করা উচিত নয়, এটি কিন্তু তাদের জন্য ক্ষতিকর হতে পারে। আমার বেবির ডক্টর আমাকে সাজেস্ট করেছিলেন, ঘরে সবারই মোটামুটি ভাত রান্না হয়, তো যখন ভাতটা খুব ভালো করে ফুটবে তখন বেবিকে কোলে নিয়ে সেই ভাতের সামনে গিয়ে এইভাবে ধোয়াটা বেবির নাকের কাছে দিতে, এইভাবে নিলেই তার জন্য যথেষ্ট। এই ভাবটা যদি আপনারা দিনে 2বার দিতে পারেন তাহলেও কিন্তু তার জন্য যথেষ্ট হেল্পফুল, এবং আমি এভাবেই করে থাকি। এছাড়া অনেকে ভেপোরাইজার ইউজ করে, তাহলে বেবি যখন যেখানে থাকবে তার কাছাকাছি ভেপোরাইজার অন করে আপনি বেবিকে নিয়ে একটা কম্বল বা একটা চাদর চাপা দিয়ে থাকুন, তাহলে বেবির কাছাকাছি ভেপোরাইজার থাকলে তার বেবি যে শ্বাস নেবে তার সাথে সাথেই ভেপোরাইজারের স্টিমটা তার মধ্যে যাবে, এটাও তার জন্য যথেষ্ট উপকারী। আপনি স্যালাইন ড্রপ ইউজ করতে পারেন, ড্রপ পাওয়া যায় ছোট্ট বাচ্চাদের জন্য, এটাকে স্যালাইন ওয়াটারই থাকে, প্রত্যেক নাকে 1 থেকে 2 ড্রপ, সাধারণত 1 ড্রপই দিতে বলা হয়, 1 ড্রপ 1 ড্রপ 2 নাকে 1 ড্রপ করে এটা দিনে অনেকবারই দেওয়া যেতে পারে, আর এটা ভীষণই সেফ। এটা দিলে তাদের নাকটা অনেকটা ওপেন হয়ে যায়। আমি সাজেস্ট করব শুতে যাওয়ার আগে এবং ঘুমানোর আগে আপনারা নেজাল ড্রপ ব্যবহার করুন, তাহলে নাকটা ওপেন হয়ে নাক বন্ধ হওয়ার জন্য যে খাওয়ার অসুবিধা হচ্ছিল সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। এবং নাক বন্ধের জন্য সে ঘুমাতেও কষ্ট হয়, তো নাকটা ওপেন হয়ে গেলে সে সহজে ঘুমাতেও যেতে পারবে, পুরোপুরি ঠিক না হলেও আগের থেকে অনেকটাই কমফোর্টেবল ফিল করবে। আপনার বেবি যদি ব্রেস্ট ফিড করে, ব্রেস্ট ফিড নাও করে থাকেন তাহলে চেষ্টা করুন এই সময় অবশ্যই তাকে ব্রেস্ট ফিড করাতে। ব্রেস্ট মিল্কের মধ্যে অনেক বেশি নিউট্রিশন থাকে এবং অনেক বেশি ইমিউনিটি পাওয়ার বিল্ড আপ করার ক্ষমতা থাকে। ব্রেস্ট ফিড বেবি হয় তাহলে অবশ্যই এই সময় বেশি করে, যতটা পারবেন তত বেশি করে ব্রেস্ট ফিড করান। হচ্ছে মাসাজ করুন, এইটা নিয়ে আমি অনেকবার কথা বলেছি, আবারও বলছি, শীত যতটা বেশি সম্ভব তাকে মাসাজ করুন। আপনার বডিকে হিট দেয় এরকম অয়েল নিন, যেমন বাদাম তেল অথবা সর্ষের তেল হাতের তালুতে নিয়ে এইভাবে ভালো করে ঘষে নিয়ে সেটাকে মাসাজ করুন। যদি সম্ভব হয় তেলটাকে হালকা উষ্ণ গরম করে নিন, যেটা বেবি স্কিন এবং নিতে পারবে, অবশ্যই আপনি চেক করে নেবেন যেটা বেবি স্কিন নিতে পারবে। হালকা উষ্ণ গরম করে হাতের তালুতে নিয়ে এইভাবে ডলে ভালো করে বেবির বুকে, হাতের তলায়, পায়ের তলায় এবং পিঠের উপর খুব ভালো করে ম্যাসাজ করুন। বিশেষ করে রাত্রে শোয়াতে যাওয়ার আগে, রাতে ঘুমাতে যাওয়ার আগে এই ম্যাসাজ করে দিন, পুরো চাপা দিয়ে ঢেকে দিন। এই ম্যাসাজটা কিন্তু ভীষণ উপকারী। স্নানের আগে যেটা করবেন, স্নানের আগে তো ম্যাসাজ করবেনই, প্লাস এইভাবেও ম্যাসাজ করুন শুতে যাওয়ার আগে, তাহলে সে অনেকটাই সুস্থ বোধ করবে। নেক্সট হলো সাইড স্লিপিং। যখন ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে থাকে চেষ্টা করুন বেবিকে সাইড হয়ে ঘুমাতে এবং মাথাটা উপরের দিকে থাকতে, তাহলে তার নাকটা চট করে বন্ধ হবে না। যদি আপনাদের কখনো ঠান্ডা লাগে আপনারাও চেষ্টা করে দেখবেন, আমরা ঠান্ডা লাগলে মাথাটা একটু উঁচু করে শুলে কিন্তু অনেকটাই আরাম বোধ হয়। তাই বেবিকে চেষ্টা করুন সাইড করে শোয়াতে, অথবা চেষ্টা করুন মাথাটা একটু উপরের দিকে থাকতে, তবে খুব বেশি না, তার জন্য কোনোভাবে আনকমফোর্টেবল না লাগে, সামান্য একটু। এবার বলি বেবির খাবারে কিছু জিনিস যোগ করুন যাতে তার ইমিউনিটি বিল্ড আপ হবে। আমি আগের ভিডিওতেই বলেছিলাম উইন্টারে ইমিউনিটির খুব বেশি প্রয়োজন, আবারও বলছি তার খাবারে বেশি করে আদা, হলুদ, জিরে, এগুলো তো আমরা 6 মান্থ প্লাস বেবিদেরই খাওয়াতে পারি, তার খাবারে এগুলো আরও বেশি করে ইনক্লুড করুন। যদি 1 ইয়ার প্লাস হয় আপনার বেবি, যদি বাইরের মিল্ক খায়, যদি গরুর দুধ অথবা প্যাকেট মিল্ক খায়, তাহলে তাকে চেষ্টা করুন হলুদ দিয়ে দুধ বানিয়ে দেওয়ার। তারকে মধু খাওয়ানোর চেষ্টা করুন, তবে অবশ্যই মধু দেখে নেবেন সেটা যেন পিওর হানি হয়। এখন বাজার চলতে অনেক রকম মধু পাওয়া যায়, কিন্তু সবগুলো কিন্তু খাঁটি নয়। যদি আপনার কোনো রকম মধু নিয়ে ডাউট থাকে তাহলে খাওয়াবেন না। আপনি
হলুদ দিয়ে দুধ ফুটিয়ে খাওয়ান, সেটা কিন্তু যথেষ্ট উপকারী। এই দুধটা খাওয়ার পারফেক্ট টাইম কিন্তু রাত্রে ঘুমাতে যাওয়ার আগে। সে যখন লাস্ট দুধটা খাবে তাকে ঘুমাতে যাওয়ার আগে এই দুধটা খাওয়ান। এটা কিন্তু ভীষণ ভীষণ উপকারী। আমি নিজেও করে দেখেছি, আমি এর খুব ভালো রেজাল্ট পেয়েছি। তাই জন্য আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা এটা অনায়াসে করতে পারেন। এছাড়া বাচ্চাকে গরম জামা কাপড়, গরম শেক যেটাকে বলে, সেটা করতে পারেন। বেবির জামা কাপড় যেটা আপনি পরাচ্ছেন একটু আয়রন করে হালকা গরম থাকতে সেটা পরাতে পারেন। অবশ্যই বলছি হালকা গরম, যেটা বেবি স্কিনের কোনো ক্ষতি করবে না। খুব বেশি গরম অবস্থায় পরাবেন না, হালকা একটু প্রেস করে নিলেন, হালকা একটু গরম থাকলে এটাতে সে অনেক বেশি আরামও বোধ করবে, তার গায়ে শরীরে একটা গরম ফিল হবে। ঠান্ডাতে এটা তার জন্য যথেষ্ট আরামদায়ক হবে। তবে আমি আবারও বলছি, জামা পরানোর আগে অবশ্যই আপনি চেক করে নেবেন খুব বেশি গরম যেন না হয়, যেটা বেবি নিতে পারবে এরকম গরমই রাখবেন। এই সময় যতটা সম্ভব উইন্টারে বেবিকে লিকুইড ডায়েট দিন, তাকে বেশি করে জল খাওয়ান, তাকে এই সময় স্যুপ খাওয়ান। স্যুপ খাওয়ানোর জন্য কিন্তু এটা আদর্শ সময়। আপনি যদি চিকেন স্টার্ট করে থাকেন তাহলে আপনি চিকেন স্যুপ অনায়াসে দিতে পারেন। এই সময় চিকেন স্যুপ একটা মেডিসিনের সমান কাজ করে। এছাড়া আপনি যদি ভেজিটেরিয়ান হন তাহলে আপনি ভেজ স্যুপ দিতে পারেন, আপনি পালং শাকের স্যুপ বানিয়ে দিতে পারেন, টমেটো স্যুপ দিতে পারেন। এছাড়া সমস্ত সবজি স্যুপ দিতে পারেন, ব্রকলি স্যুপ দিতে পারেন। এখন প্রচুর রকম ভেজিটেবল অ্যাভেলেবেল আছে, বিভিন্ন সবজি, চিকেন, আরও অনেক কিছু অ্যাভেলেবেল আছে। এই সময় আপনি বেবিকে চেষ্টা করুন বেশি করে স্যুপ খাওয়াতে। খুব ঠান্ডা লেগে গিয়ে থাকে আর আপনার ওখানে খুব ঠান্ডা থাকে, তাহলে বেবিকে স্নানটা অ্যাভয়েড করে আপনি স্পঞ্জ বাথ দিন। তবে অবশ্যই রোজ দিন ক্লিন করবেন। স্নান করাটা কিন্তু রোজই জরুরি, পরিষ্কার হওয়াটা কিন্তু রোজই জরুরি। যদি আপনি স্নান করাতে চান স্নানের সময়টা একটু কমিয়ে দেন, যদি স্নান করাতে না চান তাহলে অবশ্যই স্পঞ্জ বাথ দেবেন। এগুলো হলো কি করে আমরা বেবির ঠান্ডা লাগাটা কন্ট্রোলে আনতে পারি, বা আমরা কিছু হোম রেমেডিস করতে পারি। এইবার বলি পরিস্থিতি কীরকম, ঠিক কীরকম হলে আপনাকে ডাক্তারের কাছে যেতেই হবে। যদি বেবির জ্বর 103-এর উপরে এসে যায় তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। যদি 3 দিন ধরে তার জ্বর না কমে তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। যদি ইউরিন একদম কমে যায় এবং হলুদ রঙের হয়ে যায় তাহলে আর দেরি না করে ইমিডিয়েট ডাক্তারের কাছে যান। সবসময় মনে রাখবেন, আমরা নিজেদের মতো চেষ্টা করি, সব বেবির ক্ষেত্রে কিন্তু সব কিছু কাজ হয় না। আবার কিছু কিছু সময় একটা সামান্য জিনিসও অনেক বেবির ক্ষেত্রে খুব মিরাকেলের মতো কাজ করে যায়। আমরা নিজেদের মতো করে চেষ্টা করি, অবশ্যই চেষ্টা করবেন। কিন্তু যদি আপনার কোনোভাবে মনে হয় আমাকে ডক্টরের কাছে যাওয়া দরকার, আমার দ্বারা হচ্ছে না, তাহলে অবশ্যই দেরি না করে ডাক্তার কনসাল্ট করুন এবং বেবিকে সুস্থ রাখুন। আজকের মতো এখানেই থাক, আবার অন্য কোনো টপিকে পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কোনো মন্তব্য বা বক্তব্য বা কোনো প্রশ্ন থাকলে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ।